প্রত্যেকটা বটম কাজ করছে, কিন্তু স্টার্ট বটমে কোনো কাজ করছে না। এই সুইচ প্যানেলটা বা কিপ্যাডটা খারাপ আছে। আমরা এখন এই কিপ্যাডটা কাজ করব। কীভাবে আমি সুইচ বসাবো সেটা আমি এখন এটাকে আমি খুলে সেই কাজটা দেখাচ্ছি। এগুলো কিন্তু খুব সাবধানে খুলতে হবে, মার্কিং করে, বা একটা ছবি তুলে রাখতে হবে মোবাইলে। এটা 1 নাম্বার দেবো আমরা। তারপরে এটা হচ্ছে 2, রিলে কানেক্টর হচ্ছে এটা 3 নাম্বার। 3টা কানেক্টর আমরা এখন এখানে মার্কিং করে দিয়ে রাখি। এটা হচ্ছে 2। গরম হয় কিনা তাহলে আমরা এটা চেক করে নেব। এখানে ডাইরেক্ট লাইন দিয়ে দেবো আমরা। এক্সট্রা একটা কেবল নিয়েছি, এই কেবল দিয়ে আমরা এখন এখানে সংযোগ করে দেব। আমরা লাইন দিয়েছি, আমরা ডাইরেক্ট লাইন এখন আমরা গরম হচ্ছে, আমরা দেখলাম যে ঠিক আছে। এই কিপ্যাড আমি এখন সুইচ বসাবো। রাউন্ড চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে 1 নাম্বার পিন। আমরা 1, এটা 2, 3, 4 এভাবে 13টা পিন আছে। এটা 1 নাম্বার সুইচ। 2 নাম্বার সুইচ আছে এটা, এখান থেকে গেলো এখানে এদিকে। এটা হলো 2 নাম্বার। এটা 3 নাম্বার। দুইটা। এটা হলো 4 নম্বর। চার নম্বরে এটা, তারপর এখান থেকে যায় তার উপরেরটা এটাতে 4 হচ্ছে এখানে। এই দুইটা, এটা হচ্ছে 5, ছয়, এখান থেকে সব তার নিচেরটা আসলো, এটা এই দুইটা সুইচ হলো 7। তাহলে আমরা এভাবে ঘুরে নেব। এক, দুই, তিন, এটা হচ্ছে 8।
তারপর এখান থেকে উপর দিকে যাচ্ছে এই দুইটা উপর 8 9 নিচের এটা নিচের এটা নাম্বার 10 একটা সই আছে এই চারটা হচ্ছে 11 লাস্টেরটা এটা 12 এই সুইচটা আমরা এখন ফিটিং করব এবং এই সুইচের জন্য ডিল করার জন্য আমরা এখন এখানে আছে 1/4 ইঞ্চি একটা ডিল বিট নেবেন ফাইনালি লাস্ট যেটা ডিল করা হবে এই ধারদার থাকবে যদি ডিল করা হয় এই ধারটাকে আমরা একটু ইন্ডিকেটর দিয়ে আমরা এই ধারটাকে কেটে দেব আমরা এখন কি প্যাডের সুইচগুলো বসানো হয়ে গেছে তাহলে আমরা এটা ঘোরায় যদি নেওয়া হয় তাহলে এটা হচ্ছে 1 নম্বর পিন এটা সংযোগ হবে এর সাথে এই দুইটা আবার এখান থেকে আসছে 3 নম্বর এটা নে এখান থেকে আসবে এই 3 আসবে এখান থেকে যাবে এটা যাবে 4 তারপরে উপরটা যাবে আবার এখান থেকে যাবে এটার 3 নাম্বারটা যাবে হ্যাঁ এই দুটো সংযোগ করলাম
এই দুটো সংযোগ করলাম, আবার এখান থেকে যাবে এর নিচে, আচ্ছা এটা এই 6 এখান থেকে এসে এই দুটো শর্ট হয়ে যাবে। আট নম্বর সংযোগ দিচ্ছি। এখান থেকে যাবে নিচের এই দুটো শর্ট হবে, আবার এখান থেকে এই সুইচ হবে, এখান থেকে হয়েছে এই সুইচ হবে। দোষ হবে এটা। তিনটা, চারটে হচ্ছে 11। আমরা এখন এইখানে 1 নম্বর পিন হচ্ছে এটা, আমরা এখন এখানে 1 নম্বর পিন এখানে সংযোগ আমরা দেব 1 2 এইভাবে প্রত্যেকটা পিন আমরা সংযোগ করছি। এটা হচ্ছে 1, তারপর 2, এটা হচ্ছে 3, 4, 5, এটা 6, 7 নম্বর সংযোগ, এটা হচ্ছে 8, এটা হচ্ছে 9, 10, এটা 11, এটা হচ্ছে 12, এটা ডোর সুইচ আমি সংযোগ করছি। এটা হচ্ছে মাইক্রো দিলাম, এটা টাইম, এটা স্টার্ট। এই স্টার্ট আঁকা হতো না, এখন স্টার্ট হচ্ছে। আমরা প্রত্যেকটা সুইচ এখন টেস্ট করছি, প্রত্যেকটা সুইচ আমার ঠিক আছে। দিচ্ছি এটা ডোর সুইচ, আমি পাওয়ার সুইচ দিয়ে দিলাম। আমার এই সুইচটা কাজ হতো না, এই সুইচটা এখন ঠিক আছে, প্রত্যেকটা সুইচ ঠিক হয়ে গেছে।
আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ইজি টেক ভিশনের সাথে থাকবেন।